এই কেন্দ্র নয়, এটা কিন্তু 16 কিলোমিটার পর্যন্ত থাকতে পারে, 16 কিলো, এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে এটা 5 কিলোমিটার টু 50 কিলোমিটার পর্যন্ত এর ব্যাপ্তি থাকে। তা স্থিতিস্থাপক যে ভূত্বক তার মধ্য দিয়েই কিন্তু এটা কী হয়, অ্যাডভান্স হয় বা এগিয়ে যায়। আশা করি এই যে যেইটুকুনি বোঝালাম তুমি বুঝতে পারলে। একটু দেখে নাও, তারপর আমি আবার আলোচনা করছি। এবার দেখো আর্থকুয়েকের সেকেন্ড পার্টে উঠছি, একটু লিখে নেওয়া দরকার ছিল তাই লিখে নিলাম। দেখো সেকেন্ড পার্ট যেটা, সেটা অ্যাকচুয়ালি শিখবো ভূমিকম্পের তরঙ্গ। তোমরা এর মধ্যেই জেনে গেছো যে ওয়েভ আকারে কিন্তু এটা যায়। এবার খুব ভালোভাবে দেখো যেটা বলছি, ধরো এটা ভূমি এবং কম্পন সৃষ্টি এখানে। আচ্ছা বারবার বলি, কম্পন সৃষ্টি এখানে মানে এটা কিন্তু বিন্দু নয়, আগেও দেখলাম। তাই এখান থেকে সোজাসুজি দেখো এই জায়গাটা এফেক্ট করছে, এই জায়গাটা কোনটা? এই জায়গাটা হচ্ছে আমাদের ভূমি, আমাদের ভূপৃষ্ঠ। এই জায়গাতেই কিন্তু আমরা থাকছি, তাই তো? এই জায়গাটাতে এটা আমরা থাকছি। এবার কথা হলো দেখো, এইখান থেকে সরাসরি উপরের যে জায়গাটা, এই জায়গাতে ভূ আন্দোলন সব থেকে বেশি হবে। তাহলে কি ভূকম্পন কেন্দ্র যেটা বা কেন্দ্র অঞ্চল যেটা, সেখান থেকে সোজাসুজি ওপরের দিকে যে ভূপৃষ্ঠ পাওয়া যাবে, সেই ভূপৃষ্ঠে সর্বাধিক কম্পন বেশি হবে। আমি আসছি পরপর কম্পনে। এবং এটা যত বিস্তার লাভ করবে এই দিকে আর এই দিকে, এরকম যত বিস্তার লাভ করবে তত কিন্তু কম্পনের মাত্রা কমে যাবে। এবার এর যে ওয়েভ বা তরঙ্গ, মোটামুটি মনে রাখবে 5 থেকে 8 কিলোমিটার, ভালোভাবে শুনবে, 5 থেকে 8 কিলোমিটার কিন্তু পার সেকেন্ডে, 5 থেকে 8 কিলোমিটার। তাই বুঝতেই পারছো যে কত ফাস্ট হয়। এবার যখন আসবো প্রাইমারি ওয়েভ, এই যে প্রাইমারি ওয়েভ মানে প্রাথমিক তরঙ্গ 3 রকমের মধ্যে প্রথম পড়বে প্রাথমিক তরঙ্গ। এটা হলো সব থেকে দ্রুত এবং অনুদৈর্ঘ্য তরঙ্গ, মানে ছোট ছোট হয়। এবং দেখো লিখেও দিয়েছি, দেখো 7 থেকে 14 কিলোমিটার পার সেকেন্ড, নট পার আওয়ার বা পার মিনিট, পার সেকেন্ডে দেখো 7 থেকে 14 কিলোমিটার পার সেকেন্ড। তাহলে বুঝতে পারছো আওয়াজের সমান। তাহলে এই দ্রুত গতিতে এই কম্পন অনুভূত হয়, এবং সব থেকে বড় কথা এত দ্রুত কম্পনটা হয় যে আমাদের অনুভূতি অনেক সময় আসে না। এখানে আমরা দেখো শিলাস্তর সমান্তরালভাবে কম্পিত হয়, সমান্তরালভাবে। এই জিনিসটা যেটা বললাম প্রাইমারি ওয়েভ, দেখো কঠিন, তরল, গ্যাসীয়, মানে 3টে মাধ্যম দিয়েই কিন্তু যেতে পারে। এবং এই তরঙ্গটাই প্রথম এইখান থেকে গিয়ে এইখানে যে আঘাতটা আনে, সেই আঘাত সবার প্রথম যেটা আনে সেটা হচ্ছে প্রাইমারি ওয়েভ। কিন্তু যেহেতু অনুদীর্ঘ তরঙ্গ অত্যন্ত ফাস্ট, সেই কারণে কিন্তু কিন্তু অতটা ক্ষতি করে না। ক্ষতি তো করে বটে, কিন্তু অতটা করে না। এবং আমরা যেটা দেখলাম কঠিন, তরল, গ্যাসীয়, এই 3টে মাধ্যমে বা 3টে জায়গা দিয়ে গমন করতে পারে। মনে রাখবে গতি কত, 7 to 14 কিলোমিটার পার সেকেন্ড। এবং উপকেন্দ্রে, মানে কেন্দ্র থেকে উপকেন্দ্র তো এইটা, যেখানে এই ভূত্বক, এটা উপকেন্দ্রে কিন্তু সবার আগে এটা আঘাত হানবে। এর পরেরটা যেটা আসবো সেটা হচ্ছে সেকেন্ডারি ওয়েভ। এই সেকেন্ডারি ওয়েভ যেটাকে বলে গৌণ বা মাধ্যমিক তরঙ্গ, বা অনেক সময় এটাকে তির্যক তরঙ্গও বলা হয়। এটা দেখো মেনলি দেখা গেছে 3 কিলোমিটার থেকে 7 কিলোমিটার, 3 কিলোমিটার থেকে 7 কিলোমিটার পার সেকেন্ডে ট্রাভেল করে। এবং মনে রাখবে তরল ও গ্যাসীয় মাধ্যমে এটা ট্রাভেল করতে দেখা যায়। তাই এটা কেমনভাবে দেখো ট্রাভেল করতে, তাই দেখা যাচ্ছে তরল বা গ্যাসীয় যখন মাধ্যম চেঞ্জ হচ্ছে, তখন কিন্তু এর গতিটাও ফ্ল্যাকচুয়েট হয়, মানে গতির মধ্যেও কিন্তু পরিবর্তন আসে।
তাহলে এই দুটো, এটাতেও দেখা যাচ্ছে, এই জিনিসটাও দেখা যাচ্ছে, তরঙ্গ, এই তরঙ্গ পাশাপাশি ধাক্কা হয়। ভালোভাবে মনে রাখবে এই কথাগুলো, পাশাপাশি, কী হলো, বানানটাই ভুলে গেছি, পাশাপাশি ধাক্কা, এটা পাশাপাশি ধাক্কা দিতে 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 কেন্দ্র থেকে উপকেন্দ্রে পৌঁছায়, কেন্দ্র থেকে উপকেন্দ্র। তাহলে এই দুটো কি পেলাম, সব থেকে বেশি পেলাম এটা 7 to 14 কিলোমিটার পার সেকেন্ড, কিন্তু এখানে দেখলাম 3 to 7 কিলোমিটার পার সেকেন্ড। এটাতে দেখলাম কোথায় তরল গ্যাসীয় কঠিন দিয়ে যাতায়াত করে যাচ্ছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে গ্যাসীয় এবং তরল দিয়ে। যেহেতু গ্যাসীয় তরল দিয়ে যাচ্ছে, তাই কিন্তু গতিপথ, গতির যেটা মাত্রা বা গতির যেটা স্পিড রয়েছে, স্পিড যেটা রয়েছে পার কিলোমিটার, সেটাই কিন্তু, বা পার সেকেন্ড, সেটা কিন্তু পরিবর্তন হয়। এটা পাশাপাশি ধাক্কা খেতে খেতে তারপরে কিন্তু গিয়ে উপকেন্দ্রকে টাচ করছে। এরপরের যেটা, সেটা হচ্ছে দীর্ঘ বা পৃষ্ঠ তরঙ্গ। এবার এটা নিয়ে আলোচনা করছি। ওকে, এবার যেটা হচ্ছে, দেখো, ভূমিকম্প তরঙ্গের শেষ, লং অথবা সারফেস ওয়েভ, লং অথবা সারফেস ওয়েভ, এটাকে বলা হয় পৃষ্ঠ তরঙ্গ। কেন বলা হচ্ছে, আচ্ছা তার আগে বলিনি, দেখো এটা কিন্তু ওয়েভ যেটা, সেটা হলো 7 কিলোমিটার, ভালোভাবে বুঝবে, 7 কিলোমিটার ওয়েভ থাকে পার সেকেন্ডে, 7 কিলোমিটার। আগেরটা দেখেছিলাম কি 3 থেকে গৌণ বা যেটাকে সেকেন্ডারি বলেছিলাম 3 কিলোমিটার থেকে 7 কিলোমিটারের মতো, কিন্তু যতক্ষণ প্রাইমারি ওয়েভ বলেছিলাম 7 থেকে 14 কিলোমিটার পার সেকেন্ডে। এখানে হচ্ছে কি, আমরা দেখছি এখানে 7 কিলোমিটারের বেশি পার সেকেন্ডে থাকে। এবার এটা হয় কেমন, দেখো খুব ভালোভাবে দেখো, নিঃসন্দেহে দেখা যাচ্ছে আগের দুটো তুলনায় এর গতি অনেক কম। যেহেতু গতি কম, সেহেতু কিন্তু এটা ওয়েভটা হয় দীর্ঘ, যেহেতু গতি কম। আর সবার প্রথম যেটা আমরা পেয়েছিলাম প্রাথমিক তরঙ্গে 7 to 14 কিলোমিটার পার সেকেন্ড, তাই ওয়েভটা ছিল হয়তো এরকম ছিল, খুব ঘন। কিন্তু এটা 7 কিলোমিটার পার সেকেন্ড, তাই ওয়েভটা কী হচ্ছে, অত্যন্ত দীর্ঘায়িত হচ্ছে। যেহেতু ওয়েভটা দীর্ঘায়িত হচ্ছে, সেহেতু কিন্তু এর ডিস্ট্রাকশন ক্ষমতা সব থেকে বেশি। এবার দেখো, প্রাইমারি ওয়েভ প্লাস সেকেন্ডারি ওয়েভ, এই দুটো ওয়েভের পরে সৃষ্টি হচ্ছে এই ওয়েভটা, এই দুটো ওয়েভের ফলে। এবং এই যে ওয়েভস, লং সারফেস ওয়েভ, কেবলমাত্র কিন্তু মনে রাখবে এই ভূপৃষ্ঠের মধ্যে কাজ করে, এই ভূপৃষ্ঠে, এইখানে এরা কাজ করে না, এই জায়গায় কাজ করে না। তাহলে কি বলে, পরিষ্কারভাবে বলতে গেলে দেখো, মাধ্যমিক এবং প্রাথমিক মাধ্যমিক, যেটাকে বলা হলো তোমার ইংলিশে প্রাইমারি এবং সেকেন্ডারি ওয়েভ, যুগ্মভাবে প্রবাহিত হয় যখন, তখন কিন্তু এই ওয়েভটা সৃষ্টি হয়। তাহলে সব থেকে যদি ডিস্ট্রাকটিভ কোনো ওয়েভ হয়, তাহলে কিন্তু এটা লং অ্যান্ড সারফেস ওয়েভটা, প্রথম দুটো নয়। তার মানে দেখলাম কি, এই তিনটে ওয়েভ থাকলো আমাদের, এই তিনটে ওয়েভই ভূমিকম্পের ফলে সৃষ্টি হচ্ছে। এই তিনটে ওয়েভ থেকে কিন্তু প্রশ্ন আসে, কি করে আসে, ওরা চায় না যে ভূমিকম্পের কটা ওয়েভ আছে, ওরা হয়তো চায় এরম ফাস্টেস্ট ওয়েভ কোনটা। অবশ্যই প্রাথমিক তরঙ্গ তুমি বলে দিলে, হয়তো চাইতে পারে এদের পার সেকেন্ডে গতি কত, চাইতে পারে সব থেকে ডিস্ট্রাকটিভ ধ্বংসাত্মক ওয়েভ কোনটা, এটা। এবং অবশ্যই মনে রাখবে, যেটা বারবার বলে দেয়, কেন্দ্র বলতে কিন্তু, ভূমিকম্পের কেন্দ্র বলতে জ্যামিতির যে বিন্দু সেটা কিন্তু নয়, একটা বিস্তৃত অঞ্চল। তাহলে এই যে আলোচনাটা গেল ভূমিকম্পের ওপরে। এর ওপরেও যদি কারো কোনো প্রশ্ন জানার থেকে, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তার উত্তর করবার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ আলোচনা রইল। বিভিন্ন পরীক্ষাতে যে প্রশ্নগুলো হয়, সেই প্রশ্নগুলোকে কেন্দ্র করে কিন্তু এটা আলোচনা হয়েছে। মারাত্মক ইনফরমেটিভ। এরকম যদি আরও ইনফরমেটিভ কিছু জানতে পারো বা জানতে চাও, তাহলে অবশ্যই কিন্তু সম্ভব হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুবান্ধবকে বলো যাতে সাবস্ক্রাইব তারা করে, তুমিও লাইক করো, কমেন্ট করো, ওকে। এবং এরকম আরও অনেক কিছু আছে, সম্পূর্ণ যেটা পরীক্ষা কেন্দ্রিক, আমরা আরও বেশ কিছু দেব। আচ্ছা, এর নেক্সট ডে আমি চেষ্টা করব, যদি ভূমিকম্পটা ক্লিয়ার থাকে, তাহলে এর পরের দিন চেষ্টা করব সেটা হবে রিভার সিস্টেমের উপরে। রিভার সিস্টেম, প্রচুর পরিমাণে প্রশ্ন আমরা এইগুলো থেকে পাবো,
এইগুলো থেকে পাবো, সুতরাং এইগুলো আমাকে পড়ে যেতে হবে। থ্যাংক ইউ, সকলে ভালো থেকো। এই জিনিসটা আলোচনা করে নিও, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করো। থ্যাংক ইউ, ভালো থেকো সকলে।